ঘাস ফুল মানেই যে সবসময় খারাপ হবে বা ফালতু ব্যাপার, তুলে ফেলে দাও তেমনটা নয়। যেমন এই এক ঘাস ফুল গ্রামে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু খুব সুন্দর দেখতে। আরেকটি ঘাস ফুল অনেকটা ছেলেদের শেভ করার ওই ব্রাশটার মতো দেখতে। আর এই একটি পার্পল কালারের, ভীষণ সুন্দর, ছোট্ট দেখতে কিন্তু খুব সুন্দর ফুল। এই ফুলটিকে আমরা হাতির সুর বলে থাকি, অনেকটা হাতির সুরের মতো দেখতে, তাই এটাকে আমরা হাতির সুর বলে থাকি। এগুলো মাঠেই হয়ে থাকে বেশি, মাঠের মধ্যেই যেখানে সেখানে হয়ে থাকে। এরপর দেখো হলুদ রঙের এই শাকটি, এই শাক নয়, ফুল, ঘাস ফুল। খরগোশ বা র্যাবিট, যেগুলো খরগোশ এগুলো খেতে খুব ভালোবাসে, মানে এই ঘাসগুলো আর এই ফুলগুলো খেতে যে কোনো র্যাবিট প্রচুর ভালোবাসে। অনেকটা দেখতে ছোট্ট কদম ফুলের মতো। আর এগুলো দেখলে মনে হয় পৃথিবীতে ঈশ্বর যা কিছু বানিয়েছেন তা যতই ছোট হোক না কেন, তার নিজস্ব একটা আলাদা সৌন্দর্য আছেই আছে।